জঘন্য স্বাদ। এক হচ্ছে মূলার গন্ধ, দ্বিতীয়ত মুখ জ্বলছে, মানে মনে হচ্ছে পাত খাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, আবারও স্বাগতম জানাচ্ছি আপনাদের নতুন আরেকটি ফুড ইটিং চ্যালেঞ্জে। আজকে যে চ্যালেঞ্জটি আমরা করব সেটি দেখতে পাচ্ছেন, ফ্রাইড রাইস প্ল্যাটার, মানে হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন এটা হচ্ছে সস দিয়ে বানানো, মানে চিকেন গ্রেভি, আর হচ্ছে ভেজিটেবলস। এক প্লেট করে আছে। চেষ্টা করবো একজন আরেকজনকে বিট করার জন্য। ফার্স্টে স্টিটিং চ্যালেঞ্জ হবে, মানে কে আগে খেতে পারে। আমার আছে ব্রেস্ট পিস, ওর আছে লেগ পিস। হাউএভার পানি আছে, প্রয়োজন হলে খেতে পারবো। আর আজকের শাস্তিটা অনেক মজাদার একটি শাস্তি আছে। সো রিকোয়েস্ট করবো একটু ভিডিওটি দেখার জন্য। শীতকালীন শাস্তি বুঝলাম না, হাউএভার দেখি। আর আজকে ভিডিওটি যদি ভালো লাগে ডেফিনেটলি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর চলুন তাহলে দেরি না করে শুরু করি। জোয়ের, লেটস গো। Okay, 3, 2, 1, go. শেষ হয়নি। Four minutes 32 seconds. This time I win. বন্ধুরা, জোবাই শেষ করেছে 4 মিনিট 32 সেকেন্ডে, আমি শেষ করেছি 4 মিনিট 56 সেকেন্ড।
আমি একটা সময় মুখ দেখিয়েছিলাম, মানে হা করে যে আমি শেষ করে ফেলেছি। আমার এইটাতে ও বলেছে ভালো করে খাওয়ার জন্য, আমার এইটাতে যদি এই অবস্থা হয়, এইটা কি পুরোটা খাওয়া হয়েছে? ওগুলো হাড়। এটা আমি জোবারের উপরে ছেড়ে দিলাম। ওগুলো হাড় আর এটা হচ্ছে পুরোটা মাংস। ওই যে এখন লেগে আছে। ও গড, এত মাংস আমি কিভাবে খাবো? এটা খেতে হবে না, লুজারদের খেতে হয় না। যাই হোক, চিটিং করেছে, তারপর মেনে নিলাম আমি আজকে লুজার। অবশ্যই মানতেই হবে। জোর করে জিতলো আর কি। হাউএভার, তাহলে চলুন দেখি আজকে আমার জন্য শাস্তিটা কি। বন্ধুরা, এবার শাস্তির পালা। শাস্তি হচ্ছে মূলা। এই মূলা খেতে হবে, মূলা পুরোটা না, জুবায়ের যতটুকু আমাকে দিতে চাই ততটুকু। উল্টা পাল্টা কিছু বললে একেবারে উল্টা পাল্টা যদি কিছু দেয় তাহলে খবর আছে। মানে যদি পুরোটা দিয়ে দেয় বা এখান থেকে কেটে দেয়, কারণ আমার ওর সাথে একটা কমিটমেন্ট ছিল কতটুকু দিব। দেখি জুবায়ের কতটুকু আমাকে দেয়। এভাবে হ্যাঁ, আপনার নেওয়ার জন্য আঁকুপাকু করতেছেন, নেবেন না মানে? মৌকা মৌকা মিলা। আচ্ছা ঠিক আছে, তাক বড় ভাই হিসেবে ছেড়ে দিলাম। मौका मिला, मौका मुझे भी मिलेगा। আচ্ছা, দাগ দিয়েছিলাম এখান পর্যন্ত, তাও একটু বেশি কাটছে। ও আরেকটু কাটতে হতো। ও আচ্ছা, ঠিক আছে, আমারও সময় আসবে। একটু খেতে। সো বন্ধুরা, তাহলে জুবায়ের আমাকে এতটুকু দিয়েছে খাওয়ার জন্য, তাহলে চলুন খাই, মূলা খাই। আজকে রাতে আমার পাশে যে ঘুমাবে তার খবর আছে। পেঁয়াজের বদলে আপনারা মূলা খায় ট্রাই করতে পারেন। শশার মতো। এটা ওটা খাইতে দিলেও মরে যেত। আলুর মতো ফেলাই দেন, গন্ধ আমার কাছে লাগতেছে, বিরক্ত লাগতেছে। This is actual punishment. Nasty taste, really nasty taste. জঘন্য স্বাদ। এক হচ্ছে মূলার গন্ধ, দ্বিতীয়ত মুখ জ্বলছে, মানে মনে হচ্ছে পাত খাচ্ছি। তৃতীয়ত এটা ঝাঁঝালো। দ্বিতীয়ত হচ্ছে পাতের মতো গন্ধ, আপনারা খারাপভাবে নেবেন না, আপনারা এটা সবাই জানেন। দ্বিতীয়ত হচ্ছে ঝাঁঝালো। সরি, আমি কিছুটা খেতে পেরেছি আর কিছুটা আমি মুখ থেকে বের করে ফেলেছি, আপনারা কিছু মনে করবেন না। এবং শাস্তি যতটুকু পেরেছি নিয়েছি, বাট বাকিটুকু নেওয়াটা সম্ভব ছিল না। আপনারা এটা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন দয়া করে। আর আজকের চ্যালেঞ্জ এ পর্যন্তই। আশা করি আপনাদের চ্যালেঞ্জটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন, এবং যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যদি সাবস্ক্রাইব করে থাকেন অনেক অনেক ধন্যবাদ। আজকের চ্যালেঞ্জ এ পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ফুড ইটিং চ্যালেঞ্জ নিয়ে খুব তাড়াতাড়ি। টিল দেন, আল্লাহ হাফেজ।